Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Magyanata mirandasa gyanandana salakayata kshanam mritam jena tasmai shri gurave namah. Shichaitanna manavishtam sthapitam jena bhutale shayam rupa kadamayam dadate shapadantikam. वंदे अहम श्रीगुरो श्रीजितापदकमल श्रीगुरुन्वष्टमसा श्रीरूप शाग्रजातम शागन रघुनाथन वितम तम सजीव साधयितम शावधूतम परिजन सहित कृष्ण चैतन्य देव श्रीराधा कृष्ण पादन शागन ललिता श्री विशाखान्विता नमो विष्णुपदाय कृष्ण प्रेष्ठाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामिनिति नामिने नमस्ते सारस्वती देवी गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादि पाचत देशतारिणे मंचाकल्पतरो कृपा सिंधुभयेव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः नमो महावदन्नाय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नम्ने गौरतिशे नमः हे कृष्ण करुणा सिंधु दीनबंधु जगत्पते गोपीश गोपिकाकांत राधाकांत नमस्ते तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी विश्वभानुसुते देवी प्रणमामि हरिप्रिय रामाय रामचंद्राय रामभद्राय भेदशिवे रघुनाथाय नाथाय सीतापते नमः वृंदाय तुलसीदेव प्रिया केशवश्रुत विष्णुभक्ति प्रददेवी सत्यवते नमो नमः जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर शिव सदि गौरभक्तवृंद हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे ओम नमः भगवते वासुदेवाय ओम नमः भगवते वासुदेवाय ओम नमः भगवते वासुदेवाय मुखं कृतिवाचालं पंगुलं घायति गिरिं जत्कृपातमहं वंदे श्रीगुरुदिनतारिणं परमानन्दमाधवं श्रीचैतन्य ईश्वरः नमो नमो विष्णुपदाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते जयपताक स्वामिनिति नामिने नमताजपादाय नितय कृपाप्रदायिने गौरकथाधामदाय नगरग्रामतारिणे तो हमारा आज के काल के हमारा आलोचना करेछिलाम जे प्रहलाद महाराज के हिरण्यकशिपु से कुलपुरोहित षण्डमर्कर का शिक्षार जन पाठिए एवं से पुरोपुरी जाते से साधुगुरु वैष्णव ना पहुँचाते परे तार जन्य रक्षणाबेक्षण व्यवस्था करेछिलेन एवं षण्डमर्क तारा ताके शिक्षा प्रदान करेछिलेन सामदान दंडभेद ये शिक्षा प्रदान करे राजनीति अर्थनीति आदि शिक्षा प्रदान करे तारपरे माया माता कयदु के दिए ताके स्नान करे सुसज्जित करे राजवेशे सुसज्जित करे हिरण्यकशिपुर काछे निये गेछिलेन एवं हिरण्यकशिपु ताके जखन जिज्ञासा करेन जे हे पुत्र तुमि जा जा भालो शिखेछो गुरु गृहे तोमार शिक्षार मध्ये सबथेके श्रेष्ठ शिक्षा कि ता तुमि बोलो प्रह्लाद महाराज हमारा कल के आलोचना कर 22 पर्यंत आज के 23-24 থেকে শুরু করব তো এখানে প্রহ্লাদ মহারাজ অত্যন্ত সুন্দর ভগবত ভজনের যে সোপান
নববিধ ভক্তি সম্বন্ধে তিনি বর্ণনা করছেন যে শ্রেষ্ঠ শিক্ষা আছে এইটা। শ্রীপল্লাদ উবাচ শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্ধনম দর্শম সক্ষম আত্মনিবেদনম এতে পুংসার্পিত বিষ্ণুর ভক্তির্চ নবলক্ষণ ক্রিয়তে ভগবদ্দত্তা তন্মনে অধীত উত্তমম। তেখানে তন্মনে এখানে বর্ণনা করছে ইতি পুংসার্পিত বিষ্ণু ভক্তিশ্চ নবলক্ষণম ক্রিয়তে ভগবতী অধ্য এই নবিধ ভক্তির পন্থা যদি কেউ অনুষ্ঠান করে, অর্থাৎ ভগবানের উদ্দেশ্যে যে এই নবিধ ভগবতী অধ্য ভগবানের উদ্দেশ্যে যদি কেউ নবিধ ভক্তি করে তো সেটা হচ্ছে, আমি মনে করি সেটা হচ্ছে সর্বোত্তম অধীতম উত্তমম। আমার মনে হয় সেই সমস্ত শিক্ষা সমস্ত কর্মের মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা বা কর্ম হচ্ছে এটা ভক্তিশ্চ নবলক্ষণম। ভক্তির নববিধা ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই নববিধা ভক্তি সম্পর্কে শিল প্রভুপাদ এখানে অনেক বড় তাৎপর্য তিনি ব্যবহার করেছেন। এই নববিধা ভক্তি সম্বন্ধে আমরা আলোচনা করব। এখানে প্রভুপাদ বর্ণনা করছেন শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দর্শনম সক্ষম আত্মনিবেদনম। এই নববিধা ভক্তি সম্বন্ধে তিনি বর্ণনা করতে গিয়ে তিনি বর্ণনা করছেন যে ভক্তির এই নয়টি অঙ্গের প্রথম হচ্ছে শ্রবণ। ভক্তির প্রথম সোপান হচ্ছে শ্রবণ। এই শ্রবণ এখানে বর্ণনা করেছে, যদিও শাস্ত্রে বর্ণনা করা হয়েছে নববিধা ভক্তি এক একটা ভক্তি এক একজন লাভ করে সিদ্ধি লাভ করেছে, তথাপিও নবিধা ভক্তি যে কোনো ভক্তি যেই করতে যাক না কেন তা শুরু হয় শ্রবণ থেকে। অর্থাৎ শ্রবণ প্রত্যেকটা স্তরের ভক্তের টপ টু বটম নিচ থেকে উপর পর্যন্ত যে সমস্ত ভক্ত তাই সে যে স্তরেই থাকুক যে সে যদি ভক্তির উন্নত পর্যায়ে যায়, সে যদি সর্বক্ষণ কৃষ্ণ স্মরণ করে, সে যদি সর্বক্ষণ ভগবানের অর্চন করে, সে যদি সর্বক্ষণ ভগবানের নাম কীর্তন করে, সে যদি ভগবানের বিভিন্ন রসে যুক্ত হয়ে ভগবান সেবা করে, বিশেষ করে পঞ্চ রস প্রত্যেকটা করার ক্ষেত্রে প্রথম ভূমিকা রয়ে গেছে শ্রবণম। শ্রবণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রবণ ছাড়া এই ভক্তি পুষ্ট হতে পারে না। যে ভক্তি হোক, দাস্য ভক্তি হোক, সক্য ভক্তি হোক, আত্মনিবেদন ভক্তি হোক, স্মরণ কীর্তন যা কিছু হোক, শ্রবণের দ্বারাই কেবল সম্ভব। শ্রবণের দ্বারা আর সবগুলো আসে। অর্থাৎ শ্রবণকে প্রভুপাদ এখানে বেশি গুরুত্ব দিয়েছেন, কারণ শ্রবণের পরে আরগুলো অটোমেটিক আস্তে আস্তে হয় আসে। সেই জন্য শ্রবণটা প্রত্যেক ক্ষেত্রে অত্যন্ত জরুরি। শ্রবণ দ্বারা অন্য অন্য ভক্তির পুষ্টি লাভ করে। শ্রীমন মহাপ্রভু তিনি চৈতন্য চরিতামৃতে তিনি বর্ণনা করেছেন ভগবত ভক্তি ভক্তি বৃদ্ধি পায়, ভক্তিলত পুষ্ট হয়। কিভাবে? শ্রবণ কীর্তন জলে করা এসেছ, শ্রবণ বা কীর্তন রূপ জলের দ্বারা এই ভগবত ভক্তি বা ভক্তিলতাকে
সেচন করে তাকে বৃদ্ধি করতে হয় বা পুষ্ট করতে হয়। তো প্রত্যেকটা ক্ষেত্রে শ্রবণের গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে স্তরে ভক্তি করুক না কেন, তাকে প্রথমে শ্রবণের পন্থা অবলম্বন করতে হয়। বিশেষত আপনারা যদি আপনাদের নিজেদের জীবন ভগবত ভক্তি জীবনে যে আপনারা এসছেন, একটু চিন্তা করে দেখবেন প্রত্যেকেই আমরা ভগবান সম্বন্ধে বা ভক্ত সম্বন্ধে শ্রবণ করেছি, করার পরে আমাদের একটা তার প্রতি শ্রদ্ধা জন্মিয়েছে, তখনই কেবল আমরা ভগবত ভক্তি শুরু করেছি। হয়তো হয়তো আপনাদের মধ্যে অনেকে আছেন উন্নত স্তরে চলে গেছেন, হতে পারে, এ তথাপিও আপনার জীবনের ভগবত ভক্তি জীবনে শুরু হয়েছে, সূচনা হয়েছে শ্রবণ থেকে। তো শ্রবণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রবণের দ্বারা মানুষ তার নিজেকে সম্পূর্ণরূপে সমর্পণ করতে পারে ভগবানের কাছে। বলা হয় হরিণ, সে শ্রবণের দ্বারা নিজেকে নিজের দেহকে অর্পণ করে দেয়। তো এখানে বর্ণনা করেছে শ্রবণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শ্রবণ দশা, শ্রবণের এই শ্রবণটা হবে কীরকম, এই শ্রবণটা হবে শ্রবণের ফলে ভগবানের লীলাদি হৃদয় উদিত ও পরিপুষ্ট হয়। শ্রবণ করতে করতে ভগবানের প্রতি ভালোবাসা জন্মায়, তার প্রতি আসক্তি জন্মায়। যেরকম আমরা দেখি মনু মহারাজের পুত্রী দেবতী, যখন তিনি ছিলেন, তার তিনি তো মানব জাতির পিতা মনু মহারাজের কন্যা, তো তিনি যখন বাবার কাছে ছিলেন তখন নারদ মুনি এসে হচ্ছে কর্দমনির গৌণ মহিমা কীর্তন করেছিলেন, কারণ তিনি ছিলেন ভগবত ভক্ত, তাই তার প্রতি তিনি আসক্ত হয়েছিলেন। আবার আরেক জায়গাতে আমরা দেখতে পাই যে রুক্মিণী দেবীর কাছে নারদ মুনি ভগবানের কথা বলেছিলেন, রুক্মিণী দেবী দর্শন করেনি, দেখেনি, তার গুণমহিমা খালি শুনেছেন, তার গুণমহিমা শ্রবণ করে ভগবানের প্রতি আসক্ত হয়েছেন এবং তিনি চিঠি লিখে ভগবানকে তিনি তার প্রেম ভালোবাসা নিবেদন করেছে। শ্রবণের মাধ্যমে তিনি ভগবানের কাছে নিবেদন করেছেন নিজেকে। অর্থাৎ শ্রবণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হয়তো পরবর্তীতে পর্যায়ক্রমে বিভিন্ন স্তরে আমরা যেতে পারি, শ্রবণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে শ্রবণ আমরা প্রত্যেকে করি কম বেশি অনেক বিষয়ে, রাজনৈতিক বিষয় হোক বা অন্য অন্য বিষয় হোক, অথবা শিবকালী দুর্গা বিষয় হোক। তো আমরা যদি কৃষ্ণ ভক্তি করতে চাই তাহলে সমপর্যায় ভুক্ত ভক্তের কাছ থেকে শ্রবণ করা গুরুত্ব এখানে দেওয়া হয়েছে। যদিও জগতে বিভ্রান্তি রয়েছে, মানে সব কিছুই এক, কিন্তু না, সব কিছু এক না, সব কিছু এক হতে পারে না। কারণ দেবদেবী ভগবান আলাদা। যেরকম কোনো মহিলা যদি মনে করে যে তার ছেলেও তার স্বামীর মতো, তার স্বামীও তার স্বামীর মতো, তার পিতাও তার স্বামীর মতো, তার শ্বশুরও তার স্বামীর মতো, এটা একটা বড় মহামূর্খ ছাড়া আর কিছু না। সেই জন্য সব কিছু আলাদা আলাদা। ভগবান তো ভগবান, দেবদেবী তো দেবদেবী, এই জগতের রাজনীতিবিদরা তো রাজনীতিবিদদের মতো, সব কিছুকে একসঙ্গে গুলালে হবে না। সেজন্য যদি আপনি কৃষ্ণ ভক্তি করতে চান তাহলে আপনার কৃষ্ণ অনুরাগী ভক্তের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে, যার তার কাছে শুনলে হবে না।
সর্বশ্রেষ্ঠ যথাপয় একটা কথা আছে, সর্বশ্রেষ্ঠ যথাপয়। কেউ যদি কৃষ্ণ মানে বিষাক্ত ব্যক্তি, বিষাক্ত সাপ যেরকম দুধে মুখ দিলে সেই দুধ কোনো বুদ্ধিমান ব্যক্তি জানার পরে সে গ্রহণ করে না, সেইরকম কৃষ্ণভক্ত কোনো মানে বিশ্বাসক্ত ব্যক্তি অথবা সদাচারহীন ব্যক্তি বা কৃষ্ণ ভক্তিবিহীন ব্যক্তি যখন কৃষ্ণ কথা প্রচার করে, কীর্তন করে, তা সদাচারী কৃষ্ণ ভক্ত তা গ্রহণ করে না বা করা উচিত নয়। যদি করে তাহলে সর্বশ্রেষ্ঠ যথাপয়, যেরকম বিষাক্ত সাপ দুধে মুখ দিলে সেই দুধ পান করলে কী হবে, মৃত্যু হবে, ঠিক সেরকম এই অসদাচারী ব্যক্তি বিশ্বাসক্ত ব্যক্তি যখন কৃষ্ণ কথা বলবে, সেই কৃষ্ণ কথা শ্রবণ করার ফলে আপনার হৃদয়ে যে কৃষ্ণ ভক্তি বা কৃষ্ণের প্রতি ভালোবাসা তা নষ্ট হয়ে যাবে। তাই শ্রবণ করতে হবে যথাযথ পন্থায়, যে সদাচারী কৃষ্ণ ভক্ত তা শ্রীমুক্তিকে শ্রবণ করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্য শিল প্রভুপাদ বর্ণনা করছেন সমপর্যায়ভুক্ত অর্থাৎ কৃষ্ণ অনুরাগীর কাছ থেকে কৃষ্ণ কথা শ্রবণ শ্রবণ করতে হবে আমাদের। সেই শ্রবণ ভাগবত অথবা ভাগবত গীতা যেখানে সরাসরি কৃষ্ণের কথা আলোচিত হয়েছে সেই সমস্ত শাস্ত্র শ্রবণ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। কীর্তন, কীর্তন দ্বিতীয় পর্যায়ে আছে কীর্তন। এখানে প্রভুপাদ বর্ণনা করছেন এই নাম নাম কীর্তন উচ্চস্বরে প্রশস্ত, নামাদি শ্রবণ কীর্তন হইবে। এই শ্রবণের পরে আছে কীর্তন, অর্থাৎ পর্যায়ক্রমে প্রভুপাদ বর্ণনা করছেন আমি লজ্জা পরিত্যাগপূর্বক ভগবান শ্রী অনন্তদেবের নামসমূহ উচ্চারণ করিতে করিতেও লীলা চেষ্টা সময় স্মরণ করিতে করিতে পৃথিবী পর্যটন করিতে লাগিলাম। এইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কি না, সমস্ত লাজ লজ্জা পরিত্যাগ করে কৃষ্ণ নাম কীর্তন করা। আমরা যখন আমাদের মন্দিরে অনেক দর্শনার্থী আসে বা বাইরে যখন আমরা প্রোগ্রামে যাই, প্রোগ্রাম করি, তো অনেকে ভাবে যদি আমি কৃষ্ণ নাম কীর্তন করি তাহলে আমার আত্মীয় স্বজন সব দেখে বলবে, তারা আমাকে পরে কথা শোনাবে, জানতে হবে, তার মানে তার মধ্যে আত্মসমর্পণ বা ভগবানের প্রতি অনুরাগ এখন কিঞ্চিত মাত্র হয়নি, সে এখন লাজ লজ্জা মান অপমান যশ প্রতিষ্ঠা এর দ্বারা জর্জরিত হয়ে আছে, সেই জন্য সে কোনো নিজের সবকিছু পরিত্যাগ করতে পারছে না। কিন্তু এখানে বর্ণনা করা আছে ইন্দ্রিয় সংযত করে লাজ লজ্জা পরিত্যাগ করে কৃষ্ণ নাম কীর্তন করা কর্তব্য, অথবা উচ্চস্বরে কীর্তন করার উচিত। বিশেষত আমাকে আগে একদিন একজন প্রশ্ন করেছিলেন আমাদের ক্লাসে যে প্রভু আমার হরিনাম জপে মন বসছে না, যখনই হরিনাম নিয়ে বসছি তখন আমাদের আমার পূর্বের যে সমস্ত কর্মের কথা বা অনেক কাজকর্মের কথা মনে পড়ছে, কী করে আমি এড়াব। সেজন্য বলা হচ্ছে এখানে যে উচ্চস্বরে কীর্তন, উচ্চস্বরে নাম জপ বা কীর্তন করা উচিত যাতে আমাদের সমস্ত ইন্দ্রিয়গুলো সংযত হয়। শিল প্রভুপাদ আমার পরমারত গুরু মহারাজ সে সময় জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি বলছিলেন যে প্রভুপাদ বলেছিলেন যখন কৃষ্ণ নাম কীর্তন করতে গিয়ে অন্য মনস্ক হবে বা মন কৃষ্ণ নামের প্রতি না থাকবে তখন তাকে উচ্চস্বরে জপ করা উচিত।
তা একবার গুরু মহারাজ তিনি মন্দিরে বসে জপ করছেন অন্য অন্য ভক্তদের সঙ্গে, অন্য অন্য সন্ন্যাসীদের সঙ্গে। তো হঠাৎ করে তিনি অনেক উচ্চস্বরে জপ করছেন। তো সমস্ত ভক্তরা গিয়ে প্রভুপাদকে কমপ্লেন করলেন, জয়পতাকা মহারাজ তিনি জোরে জোরে কৃষ্ণনাম করেন, তার জন্য আমাদের জপের ডিস্টার্ব হচ্ছে। তখন শিল প্রভুপাদ তিনি গুরু মহারাজকে ডাকলেন, ডেকে বললেন, তুমি কেন এত জোরে জপ করো, ওদের ডিস্টার্ব হচ্ছে। তখন গুরু মহারাজ বললেন, প্রভুপাদ আপনি তো বলেছিলেন যখন মন অন্যদিকে যাবে তখন অবশ্য জোরে জোরে জপ করা এবং শ্রবণের মাধ্যমে মনকে সংযত করা যাবে। তাই আমার যখন মন অন্যদিকে চলে যায় তখন আমি উচ্চস্বরে জপ করি। তখন শিল প্রভুপাদ তিনি বললেন, হ্যাঁ এটা খুব ভালো, তবে যেহেতু ওদের ডিস্টার্ব হচ্ছে তাই তুমি অন্যত্র গিয়ে জোরে জোরে জপ করো। তো বাস্তবে এটা বলার উদ্দেশ্য হচ্ছে যে কৃষ্ণনাম জপ করতে গেলে আমাদের মন সংযমটা অত্যন্ত জরুরি। যদি আস্তে আস্তে জপ করে মন সংযম না হয় তাহলে তাকে মন সংযমের জন্য, ইন্দ্রিয় সংযমের জন্য তাকে উচ্চস্বরে জপ, সমস্ত লাজ লজ্জা ভয় পরিত্যাগ করে তাকে উচ্চস্বরে জপ করা উচিত। আর এই কীর্তনের যোগ্যতা সম্বন্ধে ছিল শ্রীমন মহাপ্রভু তিনি বর্ণনা করছেন, কলিযুগ পাবন অবতার ভগবান শ্রী গৌরসুন্দর এইরূপ উপদেশ দিয়েছেন। কি উপদেশ দিয়েছেন? যে ত্রিনদপি শ্লোক, ত্রিনদপি শুনেছেন তররবি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদরে। কীর্তনকারীর যোগ্যতা, যদি কেউ নিষ্ঠাভাবে কৃষ্ণনাম জপ এবং কীর্তন করতে চায় তাহলে মহাপ্রভু এখানে কয়েকটা বিধান প্রদান করেছেন। তীর্ণ অপেক্ষা নিজ বৃক্ষ হইতেও সহিষ্ণু এবং স্বয়ং অমানি ও অপরের সম্মান প্রদানকারী, তিনি সর্বক্ষণ হরি শিহরি কীর্তন করিতে পারেন। অর্থাৎ এখানে মহাপ্রভু যে শ্লোক শিক্ষা অষ্টমের শ্লোক, এখানে চৈতন্য চরিতামৃতের লাস্ট অধ্যায়ে কবিরাজ গোস্বামী তিনি বর্ণনা করছেন যে এই শ্লোক ব্যাখ্যা করেছেন তিনি, যে ত্রিনাদপি শুনেছেন, ত্রিনের মতো হতে হবে। তৃণ মানে ঘাসকে যদি কেউ পদ পা দিয়ে দলন করে তথাপিও ঘাস কোনো প্রকার কথা বলে না। কেন তুমি আমাকে এইভাবে পায়ে মাথার ওপর পা দিয়ে আমাকে মুড়িয়ে দিচ্ছ, বলে না। অথবা তরু রবি সহিষ্ণু না, তরু মানে ঘাস, গাছের মতো সহনশীল, গাছের মতো সহনশীল হওয়া। যেরকম একটা বৃক্ষ তিনি তার জীবন সর্বস্ব দিয়ে কি করেন, জীবন সর্বস্ব দিয়ে তিনি অন্যের উপকার করেন, জীবিত থাকতে তিনি গাছের ছায়া দেন প্রতীককে, জীবিত থাকতে তিনি গাছের পাতা ফল মূল দেন, জীবিত থাকতে তিনি তার জীবনে সব কিছু দেন, বিনিময়ে তিনি কিছু চান না। যে যখন সে জল পিপাসায় মরে যায় তথাপিও তিনি বলেন না যে আমাকে জল দাও। অবশেষে মৃত্যুবরণ করার পরেও তিনি তার দেহটাকে কাষ্ঠরূপে তা প্রদান করেন, নিজে অমানি হয়ে অন্যকে মান দেওয়া, সম্মান প্রদান করা, এটা হচ্ছে কীর্তনকারীর যোগ্যতা। তবে এটা অনেক ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়, অনেক ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়। যেরকম বর্ণনা করা হয়েছে, কুন্তী দেবী বর্ণনা করছেন, জন্ম ঐশ্বর্য শ্রুত শ্রীবি এদ মান মদপ্যমান নৈবার হত্যাপি ধাতুম বই তম কিঞ্চন গোচর। হে কৃষ্ণ, এইগুলো হচ্ছে ভগবত স্মরণে ভগবত কীর্তনে বাধা।
কেননা এইগুলো যা থাকে জন্ম জন্ম উচ্চকুলে জন্ম উচ্চ জন্মের কারণে তারা ভগবানকে ভগবান বলে মনে করে না। যেরকম আপনারা শুনেছেন শাস্ত্রে বর্ণনা করা হয়েছে, যেহেতু কৃষ্ণ কোনকুলে জন্মগ্রহণ করেছিলেন বৈশ্য, আর শিশুপাল তিনি ক্ষত্রিয় কুলে জন্মগ্রহণ করার কারণে তিনি তার নিন্দা করতেন, আরে গোয়ালা কোথাকা, তুই তো আমার থেকে নিচু জন্মের নিচু বংশে জন্মগ্রহণ করেছিস, এটা ডাইরেক্ট ডাইরেক্ট কৃষ্ণের প্রতি বিরোধিতা। আমাদের প্রত্যেকের এটা আছে, অনেক সময় দেখা যায় আমাদের ইসকন ইসকনে ছিল প্রভুপাদ, তার আচার আচরণ যোগ্যতার উপর নির্ভর করে জাতি বিচার না করে তিনি কীর্তন করার অর্থাৎ কৃষ্ণ নাম প্রচার করার, গীতা ভাগবত পাঠ করার এবং দীক্ষা দেওয়ার এই সমস্ত ব্যবস্থা তিনি করেছেন। শুদ্ধ সাত্বিক জীবন যারা পালন করবে তাদের এই সমস্ত যোগ্যতা আছে, কিন্তু তথাপিও তথাগতিত যারা অযোগ্য ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করে যে ব্রহ্মবন্ধু বলা হয় তারা বলে এদের কোনো যোগ্যতা নেই, সেই জন্য ইসকন ভক্তদের অনেক সময় তারা নিন্দা করে। বাস্তবে এটা জন্মের একটা জন্মের একটা অহংকার, জন্ম ঐশ্বর্য, ঐশ্বর্য মানে শক্তি সামর্থ্য মানে ধন সম্পদ, এর দ্বারাও মানুষ মদমত্ত হয়, ভগবানকে ভগবান বলে মনে করে না, ভক্তদেরকে ভক্ত বলে মনে করে না। শ্রুত শ্রীভি, শ্রুত মানে পাণ্ডিত্য জ্ঞান, এটা একটা অহংকার, এইগুলোর দ্বারা শ্রীভি এগুলো ইয়েদমান মদপ্যমান এইগুলো তাদেরকে তাদের আসল স্বরূপ থেকে বিভ্রম করে দেয়। তারপরে তারা ভগবত কথা শ্রবণ কীর্তনের প্রতি আসক্ত হতে পারে না, তাই বর্ণনা করছেন যে তম অকিঞ্চন গোচর, তুমি এদের দ্বারা এদের দ্বারা গোচরীভূত হও না, তুমি অকিঞ্চন ব্যক্তিদের ব্যক্তির প্রতি গোচরীভূত হও। আর কীর্তনকারীর যোগ্যতা বর্ণনা করেছে সমস্ত দেব দেবী দেবা অন্য কারোর প্রতি এই জগতের কারোর প্রতি কোনোরকম তার কোনোরকম অভিরুচি বা ভালোবাসা বা কীর্তন করবে না। আজকে জগতে পলিটিশিয়ানদের, আজকে জগতে নেতাদের, আজকের জগতে তথাকথিত পণ্ডিতদের অনেক গুণমহিমা কীর্তন করে অথবা দেবী দেবার গুণমহিমা কীর্তন করছে জগতে, সেই জন্য অবশ্যই তার যোগ্যতা হচ্ছে শুধু তিনি কৃষ্ণ অনুরাগী, কৃষ্ণ নাম কীর্তন করবেন, কৃষ্ণ নাম প্রচার করবেন, কৃষ্ণ স্মরণ করবেন, কৃষ্ণ কৃষ্ণকে কেন্দ্র করে তার জীবন অতিবাহিত করবেন, সেই রকম ব্যক্তি এই কীর্তন করার যোগ্যতা ব্যক্তি। তো এই কৃষ্ণ নাম কীর্তন বা শ্রবণ যদি কোনো অপরাধী পাপী ব্যক্তি সমস্ত ধরনের পাপ কর্মাদি যে করেছে সেও যদি গ্রহণ করে তাহলে সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়, এবং কিন্তু যদি নাম অপরাধ করে তার আর কোনো উপায় থাকে না, সেই জন্য সে যদি নাম কীর্তন করবে এবং দশবিধের নাম অপরাধ করে কীর্তন করে তাহলে সে কীর্তন করার অধিকারী ব্যক্তি নয়। সেই জন্য দশবিধের নাম অপরাধ সম্বন্ধে এখানে প্রভুপাদ তুলে ধরেছেন, দশবিধের নাম অপরাধ সাধু নিন্দা, যে সমস্ত সাধু ভগবত কথা
কীর্তন করেন বা প্রচার করেন তাদের নিন্দা করা।